হাই বন্ধুরা, আমি তন্ময় আর তোমরা দেখছো মালদা বার্ডস ইনফো চ্যানেলে আবার নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে আমার ভিডিও থাম্বনেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে আমার বলার টপিকটা কী আছে। হ্যাঁ বন্ধুরা, ছোট বাড়িতে যদি ছোট একটা জায়গা থাকে, সেই জায়গাতে তোমরা তোমাদের খুব ভালোবাসার পাখিগুলো কীভাবে মানে যত্ন সহকারে খাঁচা সহ সেপারেট খাঁচা সহ রাখতে পারবে, সেই জায়গাটাই আজকে আমি তোমাদের দেখাবো। আমারও কিন্তু খুব একটা বড় জায়গা নয়, আমারও জায়গাটা খুব ছোট। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। হ্যাঁ, তো তোমরা দেখো আমার যে ভিডিওটা, সেই ভিডিওটাতে দেখাচ্ছি আমার পাখির, বুঝতেই পারছো জায়গাটা কতটা ছোট। ঠিক আছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার দুটো মেডিসিন নিয়ে, দু রকম মেডিসিন দিয়ে আমার চ্যানেলে নতুন ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো, উপরে আই বাটনের লিঙ্ক দেওয়া আছে এবং আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, গিয়ে তোমরা ভিজিট করতে পারো। আর হ্যাঁ, কবে থেকে আজকে থেকে বুঝছে আচ্ছা খুবই খারাপ হয়ে গেছে। একবার দেখেছে তখন যেতে হতো, খেতে হবে ভালো ভালো খাবার। হ্যাঁ, দুধ খেতে হবে, আমার হচ্ছিল জানো, আমি 5-6 দিন কিছু খেতে পারিনি। ওটা আমি 1 কিলো করে দুধ দিতাম, 1 কিলো দুধ সব তোমার দিয়ে দিত সারাদিন। পরের দিন হতো আবার এসে দুধ দিয়ে দিত, দিয়ে মোটামুটি 15-22 দিনে আমি 2 কিলো করে দুধ খেলাম। দিন পর 8 ঘন্টা পর পর এক কাপ করে গরম করে করে একদম যখনই খেতাম 1 কাপ করে গরম করে দিয়ে করে খেয়ে দিলাম। খেয়ে তারটা দেওয়ার হয়নি, মুখে খুব কষ্ট। ওকে দেখলাম তো খেতে পারি। হ্যাঁ, সারাদিন মালিকা গোবরটাকে আবার কে পাড়িয়ে পাড়িয়ে দিয়েছে না, তোমার দুটাকে পাড়িয়ে পাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।